হ্যালো বিউটিফুল গাইস, ওয়েলকাম করছি একটি নতুন ভিডিওতে। আমার সামনে কিছু কালারফুল টয় বিকাল সেই বাউন্ডারি ওয়ালের মধ্যে রয়েছে। এই টয়গুলো হাতের মধ্যে চাইলে তোমাদের সাথে আমি একে একে ইন্ট্রোডিউস করে দিব। তো চলো গাইস, শুরু করা যাক। ওয়াও ওয়াও গাইস, প্রথম যে টয়টি তোমাদের সাথে ইন্ট্রোডিউস করব সেটি একটু হাতের মধ্যে চালিয়ে দেখাচ্ছি। ও হো হো গাইস, প্রথম যে টয়টি ইন্ট্রোডিউস করলাম তোমাদের সাথে, এটি একটি রেড কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে হেলিকপ্টার, থ্রি হুইলসের সাথে রয়েছে নাইস ডিজাইন করা হেলিকপ্টারটি। একটি স্মল সাইজের হেলিকপ্টার তোমরা দেখতে পাচ্ছ এই বাউন্ডারি ওয়ালের মধ্যে। এরপর দেখি তোমাদের জন্য পরবর্তীতে কোন টয়টি রয়েছে। ওয়াও ওয়াও গাইস, এরপর যে টয়টি তোমাদের সাথে আমি ইন্ট্রোডিউস করে দিচ্ছি, এটিও একটি বিগ সাইজের হেলিকপ্টার। পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে নাইস ডিজাইন করা হেলিকপ্টারটি, নাইস স্টিকার করা রয়েছে হেলিকপ্টারটি। এই হেলিকপ্টারটি তোমাদের সাথে ইন্ট্রোডিউস করার পর সাথে সাথে দেখি পরবর্তীতে কোন টয়টি তোমাদের সাথে জন্য রয়েছে। ওয়াও ওয়াও গাইস, এরপর যে টয়টি তোমাদের সাথে আমি ইন্ট্রোডিউস করে দিচ্ছি, একটি ফায়ার রেস্কিউ কার। ফায়ার আগুন বা নিবানোর কাজে এই কারটি ব্যবহৃত হয়, তোমরা সেটা দেখতেই পাও। নাইস কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে চমৎকার লুকার চমৎকার ডিজাইনার এই ফায়ার রেস্কিউ কারটি। এরপরে দেখি তোমাদের জন্য পরবর্তীতে কোন টয়টি রয়েছে। ওয়াও ওয়াও গাইস, এরপর যে টয়টি তোমাদের সাথে আমি ইন্ট্রোডিউস করে দিচ্ছি, এটি একটি এলিফ্যান্ট কার, ফোর হুইলসের সাথে রয়েছে ইয়েলো কালার কম্বিনেশন, নাইস স্টিকার করা রয়েছে এলিফ্যান্ট কারটি। দেখতে অসাধারণ আই কিচিং কালারের এলিফ্যান্ট কারটি। এটাকে আমি এক পাশে রেখে দিয়ে পরবর্তী টয়টি তোমাদের জন্য ইন্ট্রোডিউস করে দিচ্ছি। ওয়াও ওয়াও গাইস, এরপর যে টয়টি তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিচ্ছি, এটি একটি মিনি সাইজের একটি বিগ সাইজের স্পাইডারম্যান কার, ইয়েলো কালার কম্বিনেশন, নাইস ডিজাইন করা রয়েছে স্পাইডারম্যান কারটি। দেখতে অসাধারণ আই কিচিং কালার স্পাইডারম্যান কারটি। এরপর দেখি তোমাদের জন্য পরবর্তীতে কোন টয়টি রয়েছে। ওয়াও ওয়াও গাইস, এরপর যে টয়টি তোমাদের সাথে আমি হ্যান্ডার মধ্যে চালিয়ে ইন্ট্রোডিউস করে দিচ্ছি, এটি একটি ম্যাকুইন কার, ফুল সাথে রয়েছে রেড কালার কম্বিনেশন, নাইস ডিজাইন করা রয়েছে ম্যাকুইন কারটি। দেখতে অসাধারণ আই কিচিং কালারের ম্যাকুইন কারটি। এরপর দেখি তোমাদের জন্য কোন টয়টি আমি হ্যান্ডার মধ্যে চালিয়ে দেখাতে পারি। ওয়াও ওয়াও গাইস, একটি নাইস কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে একটি আইসক্রিম কার, ফোর থ্রি হুইলসের সাথে রয়েছে আইসক্রিম কারটি। দেখতে অসাধারণ আই কিচিং কালারের আইসক্রিম কারটি। এরপরে দেখি তোমাদের জন্য কোন টয়টি আমি হ্যান্ডেলের মধ্যে চালিয়ে দেখাতে পারি। ওয়াও ওয়াও গাইস, এরপর যে টয়টি তোমাদের সাথে আমি ইন্ট্রোডিউস করে দিচ্ছি, একটি বিগ সাইজের বাস দেখতে পাচ্ছ। স্টিকারগুলো দেখতে অসাধারণ আই কিচিং কালারের স্টিকারগুলো। স্টিকার কিন্তু লেখা আছে সৌদিয়া পরিবহন। নাইস ডিজাইনের এই বাসটি, সিক্স হুইলসের সাথে রয়েছে চমৎকার লুকার চমৎকার ডিজাইনের এই বাসটি। একটি ডিস্ট্রিক্ট বাস, সেটা বুঝতে বুঝতে এই ডিস্ট্রিক্ট বাসটি ছিল আমার সর্বশ্রেষ্ঠ। আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার, সাবস্ক্রাইব মাই চ্যানেল। থ্যাংকস ফর ওয়াচিং, বাই বাই।